হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে আপনার কিভাবে ডিএসএলআর শাটার কাউন্ট চেক করবেন আপনি আপনার হাতের স্মার্টফোন দিয়েই। তো অনেকেই ভাবতেছেন যে সেকেন্ড হ্যান্ড ডিএসএলআর কিনবো, কীভাবে শাটার কাউন্ট চেক করব। আসলে সেটা হতাশ হওয়ার কিছু নেই। আপনি আপনার হাতের স্মার্টফোন দিয়েই যে কোনো ডিএসএলআর শাটার কাউন্ট চেক করতে পারবেন। তো অবশ্যই আপনাকে আপনার স্মার্টফোনের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পর আপনি লিখবেন সার্চ বক্সে যে শাটার কাউন্ট, এই যে দেখতে পাচ্ছেন আমার অলরেডি লেখা আছে এখানে। তো আপনার সাথে ডাউনলোড করে নেবেন। আমার এটা ডাউনলোড করা আছে। তো ডাউনলোড করার পর আপনি অবশ্যই সেই শাটার কাউন্ট সফটওয়্যারটি ওপেন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ওপেন করব। ওপেন করার পর এই যে একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা আইকন, এই যে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি গ্যালারি ওপেন করবেন। গ্যালারি ওপেন করার পর অবশ্যই আপনি আপনার যে ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবিটা তুলছেন অবশ্যই সেটা হতে হবে এবং কোনো প্রকার এডিট হবে না। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এই ছবিটা নেব। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি রেজাল্ট চলে আসছে যে আমার ক্যামেরা মডেল হচ্ছে নিকন D7200। এখানে শাটার কাউন্ট হচ্ছে আপনার 13,344। তো আরেকটু বিস্তারিত দেওয়ার জন্য আপনি মোড ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ক্যামেরা মেকার নিকন কর্পোরেশন, ক্যামেরা মডেল হচ্ছে আপনার নিকন D7200 এবং সিরিয়াল নাম্বার হচ্ছে এটা ফটো টেকেন অন নভেম্বরের 1 তারিখ 2017 সালে সেটা ছবিটা তোলা হয়েছে এবং শাটার কাউন্ট হচ্ছে আপনার 13,344। তো গ্যাস আপনারা যে কোনো ডিএসএলআর অতি সহজেই আপনি আপনার শাটার কাউন্ট এভাবে চেক করতে পারবেন আপনি আপনার হাতের স্মার্টফোনটি দিয়েই। তো আমার এই টিউটোরিয়ালটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক এবং কমেন্ট দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।